আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাদার কুকিং চ্যানেল। আমার আজকের রেসিপিতে থাকছে চিকেন চাপ। আমি আজকে আপনাদেরকে হোটেল স্টাইল চিকেন চাপ তৈরি করে দেখাবো এবং হোটেল স্টাইলের চিকেন চাপ তৈরি করতে কি কি সিক্রেট মশলা ব্যবহার করতে হবে সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই সিক্রেট মশলা ব্যবহার করার কারণে এই চিকেন চাপটা ভাজার সময় একদম হোটেলে যে এরকম স্মেল চারিদিকে ছড়িয়ে পড়ে সেই রকম স্মেল বাড়িতেও ছড়িয়ে পড়বে। তাই হোটেল স্টাইলের চিকেন চাপ খেতে হলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুবই ভালোভাবে দেখবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি চিকেনের লেগ পিস নিয়েছি। এখন আমি এই লেগ পিসটাকে উল্টে নিব। তারপর লেগ পিসটার নিচের দিকে হাড্ডিটার বরাবর একটা চাকু দিয়ে এভাবে এই চিকেনের গোশটাকে এভাবে চিড়ে দিচ্ছি। দেখুন এই পর্যায়ে কিন্তু হাড্ডিটা দেখা যাচ্ছে। এভাবে চিকেনের নিচের দিকটাকে চিড়ে দিতে হবে। তারপর আমি এর যে উপর আর নিচের মাঝখানে যে দুই হাড্ডির মধ্যে যে জোড়া অংশটা রয়েছে সেটাকে এভাবে চিকেনটাকে ধরে উল্টে দিচ্ছি। দেখুন এতে কিন্তু দুই হাড্ডিটা আলাদা হয়ে গিয়েছে অনেকটা, কিন্তু পুরোপুরি আলাদা হয়ে যাবে না। এখন আমি উপরের হাড় বরাবর এভাবে এই চিকেনের গোশটাকে এভাবে চিড়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু উপরের হাড়টাও দেখুন দেখা যাচ্ছে। এখন আমি উপরের গোশগুলোকে এভাবে চিড়ে নিচ্ছি এবং নিচের গোশগুলোকে এভাবে চিড়ে নিচ্ছি। এতে করে কিন্তু এই চিকেন পিসটা খুব বেশি ছড়াবে আর পাতলা হবে। এভাবে আমি বেশ কিছুক্ষণ সময় ধরে এই চিকেনের গোশগুলোকে চিড়ে নিয়েছি। তবে সাবধান থাকতে হবে যে চিকেনের গোশগুলো যেন একেবারে এই পিসটা থেকে আলাদা হয়ে না যায়। এই পাশটা আমি খুবই ভালোভাবে চিড়ে নিয়েছি। এখন আমি এই চিকেনটাকে উল্টে নিচ্ছি। তারপর একটা চাকু পিছনের অংশ দিয়ে এই চিকেন পিসটাকে এভাবে একটু বাড়ি মেরে নিচ্ছি। এতে করে কিন্তু চিকেনের হাড্ডিটা ভাঙে যাবে না। এভাবে 20 থেকে 25 বার বাড়ি মারার পর আমি এই চিকেনটাকে এভাবে চাকু দিয়ে আবারও ছিঁড়ে দিচ্ছি এবং চিকেনটাকে এভাবে চাকু দিয়ে একটু হানিয়ে নিচ্ছি। এভাবে করার পর আমি এই চিকেনের এই পাশেও চিকেনের হাড় বরাবর এই চিকেনের গোশটাকে একটু ছিঁড়ে দিচ্ছি। এর পর্যায়ে দেখুন আমার চিকেনটা কিন্তু খুব ভালোভাবে ছড়িয়ে পড়েছে। কতটুকু চিকেন ছিল কিন্তু আমি এটা তো বড় বানিয়ে ফেলেছি। যারা হাড্ডি খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই হাড্ডিটাকে এখান থেকে বেরো করে নিতে পারেন। এখন আমি এই চিকেনগুলোকে মেরিনেট করে নিব। আর হ্যাঁ, আমি চিকেনের পরিমাণটা আপনাদের বলি। 2.5 কেজি ওজনের 2টি লেগ পিসের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি লেবু রস প্রায় 1 টেবিল চামচের মতো। তারপর দিয়ে দিচ্ছি লবণ 1/2 টেবিল চামচ। লবণগুলোকে এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। তারপর এই চিকেন পিস দুটিকে আমি খুবই ভালোভাবে মেরিনেট করে নিচ্ছি। খুব ভালোভাবে মেরিনেট করা হয়ে গেলে আমি এগুলোকে রেস্টে রেখে দিচ্ছি। আর এখন আমি এগুলোকে প্রায় 1 ঘন্টার মতো সময় রেস্টে রেখে দিচ্ছি। এতে করে চিকেনের ভিতরে খুব ভালোভাবে লবণ ঢুকবে এবং চিকেনটা খেতে কিন্তু খুবই মজার হবে। এই চিকেন চাপের জন্য স্পেশাল এবং সিক্রেট মশলাটা তৈরি করে নেব। প্রথমে আমি চুলার উপর একটি তাওয়া বসিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি জিরা 1/2 টেবিল চামচ, ধনিয়া 1 টেবিল চামচ, মৌরি 1 চা চামচ, সরিষা দানা 1 টেবিল চামচ। আর এই সরিষা দানাটা কিন্তু মাস্ট বি দিতে হবে। আর এই সরিষা দানার কারণে কিন্তু এই চিকেন চাপের স্বাদটা অনেকটাই ভালো আসবে। দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ 1 টিস্পুন, কালো গোলমরিচ 10 থেকে 12টি, বাদাম 10 থেকে 12টি। আর এই চিকেন চাপের জন্য বাদামটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দিয়ে দিচ্ছি শুকনো মরিচ 2টি, দিয়ে দিব দারচিনি 2টি টুকরা, সাদা এলাচ 2টি, কালো এলাচ 1টি, দিয়ে দিচ্ছি কাবাব চিনি 4টি। আর এই কাবাব চিনিটাও কিন্তু এই চিকেন চাপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দিয়ে দিচ্ছি লং 2টি, জয়ত্রী 2টি টুকরা, দিয়ে দিচ্ছি স্টার এলাচ। আমি স্টার এলাচের 3টি অংশ এভাবে ভেঙে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি জয়ফল খুবই সামান্য পরিমাণে, দিয়ে দিচ্ছি তেজপাতা 1টি, দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ। এখন আমি চুলার মিডিয়াম লো আছে এই সব অংশগুলোকে ফ্রাই করে নিব। আমি বেশ কিছুক্ষণ সময় ধরে চুলার মিডিয়াম লো আছে এগুলোকে খুবই ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। আর এই সময় কিন্তু মশলাটা খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এখন আমি এই মশলাগুলোকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর এই মশলাগুলোকে ঠান্ডা করে নিব। এখন আমি চুলার পর তাওয়া বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 3 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি রসুন কুচি 1 টেবিল চামচ, আদা কুচি 1/2 টেবিল চামচ। এখন আমি এই রসুন কুচি আর আদা কুচিগুলোকে চুলার মিডিয়াম হাই আছে ফ্রাই করে নিব। আমি চুলার মিডিয়াম হাই আছে এগুলোকে ফ্রাই করে নিয়েছি। এই আদা কুচিগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর আপনারা যেই ফ্রাই প্যানে
চিকেন চাপটা ভাজবেন সেই ফ্রাই প্যানে কিন্তু এই রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজ কুচিগুলোকে ফ্রাই করে নেওয়ার চেষ্টা করবেন। এদিকে কড়াই থেকে অবশিষ্ট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। এখন আমি এই পেঁয়াজগুলোকে বেরেস্তা ভেজে নেব। এই পর্যায়ে আমার এই বেরেস্তা ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলোকে এই তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে আমার ফ্রাই করা মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা মিক্সচারের মধ্যে এই মশলাগুলোকে ঢেলে নিচ্ছি, তারপর মিক্সারের ঢাকনা লাগিয়ে এগুলোকে খুবই ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে মশলাটা কিন্তু খুবই ভালোভাবে গুঁড়ো হয়ে গেছে, আর এই মশলা থেকে কিন্তু খুবই সুন্দর স্মেল পাওয়া যাচ্ছে। আর এই মশলাটার কারণেই কিন্তু এই চিকেন চাপটা একেবারে অসাধারণ হবে। এখন আমি এখানে একটি প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ফ্রাই করে রাখা রসুন কুচি, আদা কুচি আর পেঁয়াজের বেরেস্তা। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি 1/2 টেবিল চামচ। এখন আমি এই চিনিগুলো দিয়ে এই ফ্রাই করা রসুন কুচি, আদা কুচি আর বেরেস্তাগুলোকে খুবই ভালোভাবে মেখে নিচ্ছি। মাখাতে মাখাতে যখন এই বেরেস্তাগুলো এইরকম ভেঙে যাবে তখনই কিন্তু মাখানোটা বন্ধ করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি মশলার গুঁড়া। আমি যে মশলাটা গুঁড়া করেছিলাম কিছুক্ষণ আগে সেই মশলা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি এখানে যে মশলাটা গুঁড়ো করেছিলাম তার 4 ভাগের 3 ভাগই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা 1/2 টেবিল চামচ, রসুন বাটা 1/2 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 1/2 টেবিল চামচ। তবে পেঁয়াজটাকে অবশ্যই আদা বাটা করে দিতে হবে। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1/2 টিস্পুন, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, লবণ 1 চা চামচ, সয়া সস 1 টেবিল চামচ, টমেটো সস 2 টেবিল চামচ, টক দই 1 টেবিল চামচ, সরিষার তেল 2 টেবিল চামচ। এখন আমি একটা চামচ দিয়ে এগুলোকে খুবই ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আগে থেকে লবণ আর লেবু রস দিয়ে মেরিনেট করা চিকেনগুলোকে এই মশলার মধ্যে দিয়ে এই চিকেনগুলোকে খুবই ভালোভাবে মেরিনেট করে নিচ্ছি। আমি 2টি লেগ পিসই খুবই ভালোভাবে মশলা দিয়ে মেরিনেট করে নিচ্ছি। দেখুন এই পর্যায়ে কিন্তু চিকেনের চারদিকে খুব ভালোভাবে মশলা লেগে গেছে। এই অবস্থায় আমি প্রায় আধা ঘন্টা থেকে 40 মিনিটের মতো সময় রেখে এই চিকেনগুলোকে ফ্রাই করব। আপনারা চাইলে সাথে সাথেও করতে পারেন, তবে কিছুক্ষণ রাখলে এই চিকেন চাপের স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। ফিরে এলাম প্রায় 40 মিনিট পর। এই পর্যায়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি বেসন। এখন আমি এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ 1 চা চামচ, আমি যে মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেই মশলার গুঁড়া 1 চা চামচ। এখন আমি এই বেসনটাকে খুবই ভালোভাবে মাখিয়ে নেব। খুব ভালোভাবে মাখানো হয়ে গেলে আমি মেরিনেট করা চিকেনগুলো এই বেসনের মধ্যে দিয়ে এই চিকেনগুলোকে খুব ভালোভাবে কোট করে নিয়েছি, যাতে ফ্রাই করার সময় এই চিকেনের গায়ে ঠিকমতো মশলাটা লেগে থাকে। চিকেনের এপাশ ওপাশ আমি বেসন দিয়ে কোট করে নিয়েছি। এখন আমি চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আমি সেই ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি যে ফ্রাই প্যানে আমি রসুন কুচি আর পেঁয়াজের বেরেস্তা ভেজে নিয়েছিলাম। সেই ফ্রাই প্যানে কিছুটা তেল রয়েছে, আমি আরও কিছুটা তেল এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর চুলাটি অন করে চুলার আঁচ একেবারে হাই করে রাখছি। তেলটা গরম হয়ে গেলে আমি চিকেনটাকে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথম 1 থেকে 1.5 মিনিটের মতো সময় আমি চুলার আঁচটা মিডিয়াম হাই করে রাখছি। প্রায় 1.5 মিনিট সময় পর আমি এই চুলার আঁচটাকে একেবারে মিডিয়াম লো করে এটাকে প্রায় 5 থেকে 6 মিনিটের মতো সময় ফ্রাই করে নিচ্ছি। 5 থেকে 6 মিনিটের মতো সময় চিকেনটার এই পাশটা ফ্রাই করার পর আমি এই চিকেন চাপটাকে উল্টিয়ে দিচ্ছি। উল্টে দেওয়ার সাথে সাথেই আমি কিন্তু আবার চুলার আঁচটা মিডিয়াম হাই করে দিচ্ছি। মিডিয়াম হাই আছে আরও 1 থেকে 1.5 মিনিটের মতো সময় এই চিকেন চাপটাকে ফ্রাই করে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিটের মতো সময় চুলার মিডিয়াম হাই আছে এটাকে ফ্রাই করার আবারও আমি চুলার আঁচটা মিডিয়াম লো করে এই চিকেনটাকে আরও 5 থেকে 6 মিনিটের মতো সময় ফ্রাই করে নিচ্ছি। এতে করে চিকেনের চাপটা খুবই ভালোভাবে ফ্রাই হবে। এভাবে আমি এই চিকেন চাপটাকে প্রায় 14 থেকে 15 মিনিটের মতো সময় ফ্রাই করে নিয়েছি। এই পর্যায়ে চিকেন চাপটার এপাশ ওপাশ খুবই ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। এখন আমি চিকেন চাপটাকে উঠিয়ে নিয়েছি। অনুরূপভাবে আমি ওই চিকেন চাপটাও ভেজে নেব। আর এই চিকেন চাপটা ভাজার সময় এই চিকেন চাপটাতে এত সুন্দর একটা স্মেল পাওয়া যাচ্ছিল, তার মেইন কারণই হলো আমার এই সিক্রেট মশলা। আর এই চিকেন চাপটা দিয়ে পরোটা বা রুটি বা নান রুটি খেতে কিন্তু খুবই মজার। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমার এই চিকেন চাপটা আসলে কতটা পারফেক্ট হয়েছে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। মাদার কুকিং চ্যানেলের আরো এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাদার কুকিং চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করুন।